আমার 30 লক্ষ টাকার মাছ গেছে গা। 20-30 কাঠা জমি ছিল, পানির তলায় গেছে। এখন আর 100 টাকা ধান হওয়ার কোনো সম্ভাবনা নাই, ধান পচে গেছে। এই বিলে আকস্মিক বন্যায়, এবারের যে আকস্মিক বন্যায় আমাদের এই বিলে আমার 20-30 কাঠা জমি ছিল, পানির তলায় গেছে। এখন আর 100 টাকা ধান হওয়ার কোনো সম্ভাবনা নাই, ধান পচে গেছে। এখন এই অবস্থা, আমরা খুব সংকটে আছি। তো সরকারিভাবে কোনো যদি উদ্যোগ নেয়, আমাদের কৃষকদেরকে সহযোগিতা করে, তাহলে আমরা উপকৃত হব। আমার এই যে 4টা পুকুর, এটি হঠাৎ করে বন্যায় আমরা তোলায় গেছে গা। আমার 30 লক্ষ টাকার মাছ গেছে গা। তখন আমরা যদি সরকারে কিছু ঋণ ফিন দেয়, তাহলে আবার যেমন নতুন করে চাষবাস করতে পারি আর কি। আমার 30 কাজ আমি না খাইছি, চলার পথ নাই, বউ বাচ্চা মরবা মহন না খায়া। আপনারা কিছু সাহায্য করবাই, না খাইছি হঠাৎ করে বন্যা আয়া, আমার তো চলার বাউ নাই, বাল বাচ্চা লিয়ে কিবা চলবাম, বহুলা লিয়া কিছু সাহায্য করবাই।